এই মাছটি খাবে এই পিঁপড়েটা, আর এই বিস্কুটটা খাবে এই মৌমাছিটা, আর এই মধুটা খাবে এই মাছরাঙাটা। আরে এমবাপ্পে, তুমি তো ভুল বলে দিলে। দেখো আমি ঠিক বলছি, এই মাছটা খাবে এই মৌমাছিটা, আর এই বিস্কুটটা খাবে এই মাছরাঙাটা, আর এই মধুটা খাবে পিঁপড়েটা। আরে তোমরা তো দুজনে এক একটা পাগল দেখছি, সববারে ভুলভাল উত্তর দাও। দেখো আমি ঠিক বলছি। কিন্তু তার আগে বন্ধুরা, তোমরা যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি। তো এই মাছটা খাবে এই মাছরাঙাটা, আর এই বিস্কুটটা খাবে এই পিঁপড়েটা, আর এই মধুটা খাবে মৌমাছিটা।